যানজট কিরকম, বেশি না কম? এরা কি ভাই হুট কইরা ঢুকাই দেন, শালা মাদার ফাদার সিস্টার ব্রাদার। आपके सामने एक बड़ा सा रेड बटन है। हाँ, है। दबा दिया, आगे बोलो। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে যাইতাছি গাড়ির একটু মেরামত করাইতে। কয়দিন যাবত আপনার গাড়িটার মধ্যে একটু সাউন্ড হইতাছে। এখন আমি একটা সমস্যা আইডেন্টিফাই করছি, এখন শোরুমে নিয়ে যাইতাছি। তো দেখি যদি আমি যেটা আইডেন্টিফাই করছি যদি ওইটাও হয়ে থাকে তাইলে অত একটা খরচ যাইব না, মোটামুটি সামান্য খরচে এই কাজ হয়ে যাইব। তো ফেরিঘাটের প্রায় কাছাকাছি আয়া পড়ছি। এখন সময় মতন ফেরিটা পাইলেই চলে, কারণ যদি দেখি আপনার ফেরি মাছ নদীতে গেছে তাইলে অনেকক্ষণ যাবত দাঁড়ায় থাকতে হইব। দাঁড়ায় থাকাটা বড় কথা না, আপনার ফেরি সম্পূর্ণভাবে লোড হইব তারপর ছাড়বো। তো এর লেগে আমার না এমনিতে দেরি হয়ে গেছে, তারপর আরো বেশি দেরি হয়ে যাব। ফেরি তো পাইছি ঠিক আছে, কিন্তু সমস্যা হইতাছে যে এখন অনেকক্ষণ যাবত দাঁড়ায় থাকতে হবে। এটা বর্ব সম্পূর্ণ তারপরে ছাড়বো, মাত্র এটা থামাইলে এই জায়গায়। তা আপাতত ফেরিতে উঠি, দেখি কতক্ষণ লাগে। এমনিতে অলরেডি লেট আছি। আরেকটু আগে এলে ওই সামনের যেটা যাইতাছে ওইটার মধ্যে যাইতে পারতাম, সময় বাঁচতে যেত। ফেরিতে সব সময় গাড়ি নিউট্রালে করবেন না, গাড়ি সবসময় গিয়ারে রাখবেন, এটাই সবচেয়ে ভালো। এটা সম্ভবত তেলের কার্গো জাহাজ যাইতাছে। এখন তো আপনার বর্ষার সিজন প্রায় শেষ, তো নদীর পানি একদম কোকা কোলা হয়ে রয়েছে। যেমন কোকা কোলা তেমনি মোটামুটি ভালোই সুগন্ধ। যাইতে যাইতে সম্ভবত প্রায় একটা কাছায় যাইব। আমার সময় ছিল 12টা, বাট এখন বাজে 12টা 24, অলরেডি ওভার হয়ে গেছে। যাই আগে পার হই, দেখি কতক্ষণ লাগে যাইতে, কিছু করার নাই। তো ফাইনালি ফেরিতে নামলাম। এখন চাষারা যানজট না পড়লেই চলে। এখন কথাটা বলা অনেক সহজ আছিল, কিন্তু চাষারা সবসময় যানজট থাকে। যাই আপাতত যাইয়া দেখি কি রকম অবস্থা, যানজট কি রকম, বেশি না কম? এরা কি ভাই হুট কইরা ঢুকাই দেন, শালা মাদার ফাদার সিস্টার ব্রাদার। এটা প্রায় 20,000 কিলো হয়ে গেছে। ভাবতাছি এটার একটা ইউজার রিভিউ দিমু। এখন আপনারা যদি চান জিক্সার FIVS এর ইউজার রিভিউ, তাহলে আমি আমার পার্সোনাল যে মতামত আপনাদের সাথে তুলে ধরতে পারি। কারণ এই 19-20 হাজারের মধ্যে আমার অনেক কিছুই অভিজ্ঞতা হয়েছে।
অনেক ভালো অভিজ্ঞতাই হয়েছে, এখন পর্যন্ত খারাপ তেমন কোনো অভিজ্ঞতা হয় নাই। তো যা ডিটেলসে বলতে গেলে একটু সময় লাগবে। তো আজকের জন্য এই টপিকটা থাক, ওটা আবার অন্য দিন এটা নিয়ে আলোচনা করা যাবে। আপাতত জেনে যাইতেছি ওই যাই। যাই চাষারা যাইয়া দেখা হইব। এখন জাম থাকে না কি থাকে ওটা অবশ্যই আপনাকে দেখাবো, কারণ আমি শিওর যে যানজট থাকবেই। যা ভাবছিলাম আর যা মুখে কইছিলাম তার পুরাই বিপরীত। মানে আজকে গাড়ি নাই বললেই চলে। এখন এটা আমার কপাল নাকি এটা জানি না, বাট যানজট পাই নাই আপাতত, তো পাইলাম না, বাট সামনে মনে হইতাছে ভালোই যানজট আছে। মোড়টা পার হইলেই আপনার যানজটের কবলে পড়তে হইব, এরকম অবস্থা। তো ফাইনালি আপাতত এক জায়গা থেকে রেহাই পাইলাম, বাট অপেক্ষা করতেছে সামনে। যা কইছিলাম যে এই জায়গায় যানজট পামু, তো পাইছি। এর জন্য আমি অনেকই মর্মাহত, এমনি দেরি হয়ে গেছে, এর উপরে আবার এই অবস্থা। রাস্তাটার কাজ চলতেছে আপনার সামনে দিয়া, প্রায় অনেক কাজ হয়ে গেছে। তো এটা হইতাছে আপনার নারায়ণগঞ্জ থেকে ঢাকা যাওয়ার মানে মূল সড়ক বলতে পারেন, কারণ এইখান দিয়ে আপনার সাইনবোর্ড যাওয়া হয়। এখান দিয়ে সাইনবোর্ড যাওয়া হয়, সাইনবোর্ড থেকে আপনার ওইখান দিয়ে আপনি বিভিন্ন ডিস্ট্রিক্ট বা আমাদের বিভাগ যেগুলো সব জায়গায় যাইতে পারবেন, কারণ এটা যাইয়া আপনার যুক্ত হয় ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সাথে। তো এটাই মূলত নারায়ণগঞ্জের প্রধান সড়ক। তো কাজ চলতেছে এটার, ম্যাক্সিমাম কাজই শেষ, শুধু এই দিক দিয়েই মানে কিছুটা বাকি আছে। তো আপাতত এই যানজট থেকে বের হই, বাইকটা পার্কিং করি, যাইয়া একটু কথা কমু, যাইয়া দেখি কি অবস্থা। কারণ কি এত সমস্যাটা হইতাছে এটা তো হেরা না থাকলে বুঝতে পারতো না। দেখি কি অবস্থা। আমি সম্ভবত ভাবছিলাম যে ক্লাচ প্লেটে সমস্যা হয়েছে, যে কারণে আওয়াজটা হইতাছে, বাট সমস্যাটা হয়েছিল চেঞ্জ পকেটে। তো পরে উনি এটা ঠিক করলো, ঠিক করার পর উনি প্রথম টেস্ট ড্রাইভ দিল, পরে আমি দিলাম। তো এখন ঠিকই আছে, এখন বাসায় যাই। মরিচ লাল লাল, বোম্বাই মরিচ, ছোট ছোট। তো ছোটবেলা থেকে ঘুগনি খাই, এটা অনেক ফেভারিট একটা খাবার। তো যারা খাইছেন এবং খান এখনো, তারা অবশ্যই জানান যে আপনাদের কাছে কিরকম লাগে এটা। আমার কাছে তো পার্সোনালি অনেক ভালো লাগে। তো নিলাম, এখন দেখি কিরকম টেস্ট। এখন
খাইতে তো মজাই লাগে, এটা টেস্টি, মানে যে যে জায়গাতেই খাই মানে একদম ফেভারিট। একটানে বাসায় যে দৌড় দিমু গাড়ি লিয়া। তো ঘুগনির রিভিউ তো আর দেওয়া হইলো না। তো যা বলছিলাম, ঘুগনি যে জায়গায় খাই, যার কাছেই খাই, ঘুগনি ইজ অলওয়েজ বেস্ট। তো এটাও ব্যতিক্রম না, এটা অনেক মজা লাগছে। তো বাইকের ব্যাপারে আরেকটা কথা কইতে ভুলে গেছি, যেটা হইতাছে যে আমার এই জিক্সার আগে আপনার GSX-R এর স্পার্ক প্লাগ লাগাই না ছিল। তো ভাবছিলাম ভালো পারফরমেন্স পামু, বাট তফাৎ তো হইছে ঠিক আছে। তো আপাতত এই জায়গাটা পার হই তারপর কই। তো যা বলতাছিলাম যে আপনার GSX-R এর স্পার্ক প্লাগ লাগাই না ছিল, তো ভাবছিলাম ভালো পারফরমেন্স পামু, বাট পারফরমেন্সে অত একটা ডিফারেন্স পাই নাই। বা ডিফারেন্স যা পাইছি মাইলেজে, বুঝছেন, মাইলেজটা মানে কমেস। তো যে কারণে আজকে GSX-R টা আমি বহিষ্কার করলাম এবং আবার জিক্সারটাই লাগাইছি। আশা করি যে আগের মতোই মাইলেজ পাবো। মাইলেজ বলতে আগে আপনার অ্যারাউন্ড 45, হাইওয়ের মধ্যে 45-এর বেশি পাইতাম। বাট GSX-R এটা লাগানোর পর মানে পারফরমেন্সে আমি তফাৎ পাই নাই, বাট আপনার মাইলেজ কইলাম যে মাইলেজ কমেস। যে কারণে আমি অনেকদিন যাবতীয় চিন্তা করতেছিলাম যে চেঞ্জ করবো এটা। অবশ্য আমারও কিছু ভুল আছে, আমি পাকনামানি করছিলাম আপনার স্পার্ক প্লাগটা নিয়ে একটু। তো যে কারণে এখন আর আমার কাছে তো ওই যে স্পার্ক প্লাগের আপনার যে গ্যাপটা মাপে ওগুলার তো আর যন্ত্র নাই, গেজ কয় না কি জানি কয়, তো ওগুলা তো আর নাই। যে কারণে আমি আপাতত আপনার স্পার্ক প্লাগে চেঞ্জ করছি। তো অযথা ওইটার লাগা তো আমি মাইলেজ নিয়ে এত কম্প্রোমাইজ করতে পারতাম না প্রত্যেকবার। তো আপাতত বাসায় চলে যাই, না বাসার দিকে যাইতাছি। তো বিদায় নিতে চাই সবার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এনার্জি বাইকার্স এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।